হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আমার মেডিসিন প্লাস হেলথ চ্যানেলে। আজকে আমরা আনবক্সিং করব নেবুলাইজার মেশিন, যেটা রমসন কোম্পানি থেকে এসছে। নাম হচ্ছে এঞ্জেল। এঞ্জেল মানে ফেরেশতা বা দেবদূত যাই বলেন। এই নেবুলাইজার মেশিনটি আজ আনবক্সিং করছে। এটা এদিকে রাখি, তারপর মেন যেটা মেশিন সেটা বের করছি। মেন বডি যেটা দেখতে খুবই সুন্দর, একদম নামও এঞ্জেল, দেখতেও এঞ্জেলের মতো, খুব সুন্দর লাগছে দেখতে। এর মধ্যে আছে একটি ইনস্ট্রাকশন কার্ড বা চার্ট যাই বলেন, ইনস্ট্রাকশন বুক আছে একটা। এখানে লেখা আছে সুন্দরভাবে কিভাবে ফিট করবেন, মেশিনটা সেট করবেন, কীভাবে চালাবেন, সব কিছু এই বইটিতে লেখা আছে। সেটা পড়ে পড়ে আপনি নিজে নিজে মেশিনটি সেট করতে পারেন। তো চলুন মেশিনটিকে প্রথমে খোলা যাক। কভারের মধ্যে থেকে মেশিনটি বের করলাম। মেশিনটি আসলে দেখতে খুবই সুন্দর, ওয়েটটা খুব একটা লাইট ওয়েট এবং কালারটা খুব সুন্দর, নামটাও সুন্দর এঞ্জেল। হ্যাঁ, র্যামসন একটা ভালো কোম্পানি, ইন্ডিয়ান প্রোডাক্ট। তো ওয়েটটাও খুব সুন্দর, একদম লাইট ওয়েট, ধরার হ্যান্ডেলটাও খুব সুন্দর। ঠিক আছে, ওয়ান অফ সুইচ একটা আছে দেখতে পাচ্ছেন, আর এই ওয়্যারটা দেখতে পাচ্ছেন, এই ওয়্যারটা দিয়ে কানেকশন দিতে হবে, ইলেকট্রিক যাবে, তারপরে মেশিনটা অন হবে। এটা হচ্ছে বোর্ডে কানেকশন দিতে হবে, ইলেকট্রিক বোর্ডে। তারপর ওটা পরে দেখছি। তারপর এদিকে দেখুন, এর মধ্যে আছে একটি ব্যাগ। তো দেখা যাক ব্যাগের মধ্যে কি কি আছে। ব্যাগটিকে এইভাবে চেপে উপরে তুলতে হবে, তাহলে খুলে যাবে। আচ্ছা, তো এই ব্যাগটির মধ্যে দেখা যাক কি হয়। হ্যাঁ, মাস্ক আছে এই ব্যাগের মধ্যে, আর একটা নেবুলাইজার মেশিন আছে ছোট্ট, যেখানে আমরা রেসপুলসগুলো দিই, ওর মধ্যে সেই জিনিসটা আছে। তার মধ্যে কি আছে, এর মধ্যে কিছু নেই, 5টা এয়ার ফিল্টার আছে। এটা প্রথমে খুলি, ওটা ওদিকে রাখে, ওটা ডাইরেক্ট মুখ দিয়ে টানার জন্য। আর এগুলো যারা মাস্ক দিতে পারবেন তাদের মাস্কের জন্য। একটা হচ্ছে কিডসদের জন্য, বাচ্চাদের জন্য, আর একটা হচ্ছে অ্যাডাল্টদের জন্য, বড়দের জন্য। ঠিক আছে, এই মাস্ক দুটো। আর এটা হচ্ছে যেটা পাইপ, যেটা মেশিনের সঙ্গে মাস্কের কানেকশান হবে, বাতাস আসবে এক কথায় এটা দিয়ে। তো চলুন এটাকে ফিট করি। এটা এখান করে ফিট করতে হবে এক মাথা। আর ওটা হচ্ছে রেগুলেটর, পাওয়ার বাড়ানো কমানো। আর এই পাইপের আর এক মাথা এটার সেট করতে হবে। এটা যেটা মেন নেবুলাইজার, এটাই সেট করতে হবে। আর এখান করে মাস্কগুলো সেট করতে হবে। তারপর ছোটটাও এইভাবে সেট করতে পারবেন, যেটা কিডসদের জন্য, বাচ্চাদের জন্য এবার সেট করতে পারবেন। আর ওটাকে ওইভাবে ওদিক থেকে চেপে এইভাবে খুলবে। এটাকে খুলে এর মধ্যে আপনি রেসপুলস যে ওষুধটা থাকে সেটা ঢালতে পারেন এখানে। তারপর মাস্কটা লাগিয়ে মুখে সেট করে দেবেন, এবং যে আপনার তারটা আছে তারটা এভাবে ইলেকট্রিক দেবেন, বোর্ডে সেট করে দিয়ে সুইচ অন করে দিবেন। এবং আপনার যে মেশিন আছে সেই মেশিনের সুইচটা অন করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন যে আমাদের মেশিন চালু হয়ে গেছে, এই সুন্দর গ্যাস বেরোচ্ছে, যেটা আমরা বলি। আর সত্যি খুব অসাধারণ, কম ভোল্টেও চলে। আমি দেখেছি কম ভোল্টেজেও চলে। তো সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, আপনি চালাবেন মেশিনটি। আমার পক্ষ থেকে এটা বলবো, মেশিনটি ভালো। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের শেয়ার করবেন, ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।